আচ্ছা, সকালবেলা আমরা এখন দেখব যে বিড়ালের পরিমরি দৌড় কাকে বলে। ঠিক আছে, জাস্ট দেখেন যে সবাই দেখেন ওরা বসে আছে বসে আছে। আমি যখনই দরজাটা খুলবো ওরা বুঝবে যে ওদের নাস্তার সময় হয়েছে। তারপরে যেটা পরিমরি দৌড় দেয়, এটা দেখার জন্য আমি ক্যামেরাটা না ওই জায়গায় সেট করি, তাহলে বুঝতে পারবে সব।